এই অভাগী বিধবার একমাত্র ধন মানিক, আমার রাখাল, তাহাকেও কাড়িয়া লইলি। শুধু কি মুখের বাক্য শুনেছিলে দেবতা? শোনোনি কি জননীর অন্তরের কথা? শোনোনি কি নিরুপায় অনাথের অন্তিম ডাক? দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে রাখিতে পারিলাম না। দেবতার ঋণ শোধ করিলাম। কোন অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিল, প্রায়শ্চিত্তে দিলাম আপন সন্তানেরে দেবতারে তুলি। ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখ, মাসি বলি পোকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণমুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি, ডুবিল হতাশে। এত দুঃখ তবু পাপ নাহি হলো দূর। দিন রাত্রি দেবতারে মেনেছি দোহাই, দিয়েছি কত যে পূজা, তবু ক্ষুধা মিটিল না। নিলেন আমার বাছারে রাখাল, রাখাল, রাখাল। আজও সেই কৃষ্ণ কুটির নিষ্ঠুর দিনের কথা মনে হয়। গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগে।
হে নরহরি, মৈত্র মহাশয় যাইতেছেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সেই খবর কি আর বলিতে ভাই? গ্রামে গ্রামে সেই বার্তা কবেই রটিয়া গেছে, জানো নাই? যাইবে নাকি তীর্থ স্নান লাগি? পুণ্য লাভ করিবে মিলে ভাগাভাগি। কত ভালো বৃদ্ধ নরনারী যাইতেছে, সঙ্গী না হয় আমরাও হইলাম। ঠিক আছে ভাই, আমি চলিলাম হাটে, দেখা হইবে। মৈত্র মহাশয়ের নৌকা দুটিও প্রস্তুত হইতেছে ঘাটে। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা নূতন যৌবনের দূত। দাদা ঠাকুর, দাদা ঠাকুর, দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আমি হব তব সাথী। অনুরোধ মোর রাখো, তোমার সঙ্গী দলে আমিও স্থান করি লব। পূর্ণ লোভাতুর আমি, জিনিসপত্তর বাঁধি প্রস্তুত হই পুণ্য স্নান লাগি। তুমি যদি সম্মতি দাও তবে যাই সাগর সঙ্গমে পুণ্য স্নানে, বিশ্বনাথ দর্শনে। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি। হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। স্থান কোথায়? পাই ধরি তব, স্থান করি লব কোনো মতে একধারে। নাবালক ছেলেটির কি করিবে তবে? রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসে অশ্রুজলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি, নিশ্চিন্ত নীরবে। তুই তুই হেথা কেন ওরে? নেমে আয়, নেমে আয় বলছি। না, নামিব না, যাইব সাগরে। যাইবে সাগরে? আরে আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। না, যাইব সাগরে। থাক থাক, সঙ্গে যাক। যাইবি সাগরে? চল চল, তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে নিধিহা কাঁদিয়া উঠে। নারায়ণ নারায়ণ, এ কি বলিনু আমি? আপন পুত্ররে দিয়ে আসিব সাগরের জলে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, রাখাল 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 বাছা, কোথা যাবি ওরে? চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও, ফিরে দিয়ে যাও।
মাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি। যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখার লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস 2 কাল তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখা। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে।
জয় ভৈরব জয় শঙ্কর জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর। জয় ভৈরব জয় শঙ্কর জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর। জয় সংশয় ভেদন জয় বন্ধন ছেদন, জয় সংশয় ভেদন জয় বন্ধন ছেদন, জয় সংকট সংহার শঙ্কর শঙ্কর। জয় ভৈরব জয় শঙ্কর জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর শঙ্কর শঙ্কর। আসুন আসুন, সকলে চলে আসুন। কোথাকে আছেন গো? চলে আসুন, চলে আসুন। বাবারা মায়েরা, দেখবেন সাপের খেলা। আসুন আসুন, সকলে চলে আসুন। পাইবেন অসুখ বিসুখের নানা ঔষধ। ব্যথা বেদনা অম্বল বাত সব কিছুতেই অব্যর্থ এই নীলুয়া বেদিনীর ওষুধ। আসুন আসুন, সকলে চলে আসুন। একবার খাইলেই নিমেষে সুস্থ, এই মোর কথা। বিফলে গেলে ওষুধের মূল্য ফেরত পাইবেন হাতে হাতে। মা মনসার আশীর্বাদে কোনোদিন হয়নি কো এর অন্যথা। আসুন আসুন, সকলে চলে আসুন। বাবারা মায়েরা, সকলে আসুন। আসুন আসুন, বাবারা মায়েরা, সকলে আসুন। দেখাইব এই সাপের খেলা। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ। মাসির ফুলের ঘাটে দেশে পৌঁছিতে আর কতদিন আছে? কেন, মাসির কথা মনে হইতেছে বুঝি? আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ। প্রভাত হইলেই স্নানাহার সারিয়া আমরা রওনা হইব। নে
তাড়াতাড়ি নাড়ুচিরা খাইয়া ঘুমাইয়া পড়। কি করেছিলাম আমি, তোরে দেব সাগরের জলে। কত মূর্খ নারী আমি। তুই আমার প্রাণের ধন, আমার শেষ সম্পদ, আমার বাছা। তোরে আমি আমার থেকে দূর হইতে দেব না। আমিও চাই তুই আমার কাছেই থাক সব সময়। কিন্তু কেমনই বুঝাইব তোরে, আমি বিধবা নারী। যেমন তেমন করিয়া দুই বেলা কাটিয়া যায়। তোর ভবিষ্যৎ, তোর জীবন সবকিছু ভাবিয়াই তোর মাসির কাছে তোরে রাখিয়াছি। আমায় মাফ করিস বাপ, মাফ করিস। সকাল যে হইয়া গেল, দেশে ফিরা যাই। সকলে উঠিয়া গেছে। ওঠ বাছা, রাখা রাখাল আমার। জল, শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার? আসিল জোয়ার। মাঝি দেবতারে শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে। দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্যান। সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরির মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান। কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে। আসিল জোয়ার, মাঝি দেবতারে শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধাই আসি ব্রাহ্মণের কাছে। দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উত্তাম। তরুণী ভিড়াও তীরে, উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল। কোথা তীর, চারিদিকে ক্ষিপ্তোন্মত্ত জল। আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা। অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির রাশি।
প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি, অশান্ত মাতাল মূর্খ সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের দিন, নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে, ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ। জননীর বুকে রাখাল লুকায়ে মুখ, কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ, অসময়ে তুফান। শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, বাবারে দিয়াছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ, অসময়ে তুফান। শোনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনে। এই সে রমণী, দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যা। এই দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মোর বাছারে। আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। অতি মূর্খ নারী আমি, কি বলেছি রসবশে। ওগো অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা? শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালের নিল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে। মাসি, মাসি, চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। হীরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না।
রাখাল, রাখাল, বাছা, বাছা কোথাও রে? দিয়ে আসেন সাগরের জলে। দেবতা, দেবতা গ্রাস করিলেন তারে, দেবতা গ্রাস করিলেন তারে। রাখাল, রাখাল, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয় আপনার মাসিমার বুকে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। জোরে হাতে তালি হয়ে যাক। নির্দেশনা এবং ধারণা আপনি করেছেন। তার সাথে সাথে সডিলাপুর, তার সাথে সাথে ফটো করে দাও, ফটো করে দাও। আচ্ছা, ছবি